তো আমার ব্যাকগ্রাউন্ডে এটাই হচ্ছে নাগা ওয়াটারফলস, আর একদিকে হচ্ছে মাউন্টেন, যেদিকে চোখ যাচ্ছে সেদিকে হচ্ছে দেখার মতো ভিউ। এইদিকে ওয়াটারফলস এবং এইদিকে মাউন্টেন। গুড মর্নিং গাইস, আমি এখন অবস্থান করতেছি সেভেন সিস্টার ফলসে। আর এই সেভেন সিস্টার ফল কিন্তু চেরাপুঞ্জিতে রয়েছে বা শহরাতে। তো এইটার বৈশিষ্ট্য আর ওইটার বৈশিষ্ট্য পুরোটা আলাদা। আমি এখন যাচ্ছি সেই ভিউ পয়েন্টে ফলসের, এবং আমরা তিংদা ভিলেজ পার হয়ে আসলাম কিছুক্ষণ আগে। আমার কাছে ওই গ্রামটাকে খুবই সুন্দর লাগছে, যেটা নর্থ সিকিমে যাওয়ার পথে। তো আপনারাও ওই গ্রামটাতে থামতে পারেন, যে তিংদা ভিলেজ রয়েছে, তারপরে পাশাগ্রাম ভিলেজ রয়েছে। ওই ভিলেজগুলো থেকে আপনারা যে ভিউ দেখতে পারবেন, জাস্ট ম্যাসমারাইজিং ভিউ গাইস। এবং এটা হচ্ছে সেভেন সিস্টার ফলসের ভিউ। এখানে সম্ভবত 7টা স্টেপ রয়েছে। তো এই 7টা স্টেপের কারণেই হয়তোবা এই ফলসটার নাম সেভেন সিস্টার ফলস। আর আমাদের প্রায় সময় লাগবে 6 ঘন্টার মতো। তো এটাই হচ্ছে আমাদের প্রথম পয়েন্ট, অর্থাৎ নর্থ সিকিমে যাওয়ার পথে প্রথম পয়েন্ট হচ্ছে এই সেভেন সিস্টার ফলস। হাই ব্রো, হ্যালো আন্টি, কাইসা হো? তো আমি ফলসটার সামনে যাব, আপনারা দেখতে থাকুন। আর এখানে চেরি ব্লসম গাছ দেখা যাচ্ছে, এবং শিলংয়ে হচ্ছে অক্টোবর টু নভেম্বর চেরি ব্লসম ফেস্টিভ্যাল হয়। আর এটা হচ্ছে একটা সাসপেনশন ব্রিজ মূলত এখান থেকে। তো এই দিক দিয়ে যেতে হবে আমাকে। আর এটার স্পেশাল কোনো বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি না, মূলত এরকম অসংখ্য ওয়াটারফলস রয়েছে মেঘালয় বা নর্থ ইস্টের অনেক পার্টে। আমি নিচে যাবো, একদম ফলসের সামনেই যাব। তো এই পাথরের উপর দিয়ে আমাকে যেতে হবে এখান থেকে। তো খুবই চাপ অ্যাকচুয়ালি, এই সময় রাস্তাগুলো কিন্তু পিচ্ছিল আছে এখানে। তো আমি ফলসটার সামনেই যাচ্ছি, আপনাদেরকে দেখাবো আমরা। ও দাদা দাদা, এটাই হচ্ছে মূলত সেই সেভেন সিস্টার ফল। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ভিউটা। জাস্ট এখানে 3টা মেইন বড় স্টেপ। জাস্ট এখান থেকে ভিউটা দেখুন আপনারা। মূলত এখানে বড় 3টা স্টেপ রয়েছে, সেই 3টা স্টেপ থেকে পানি পড়তেছে। মোটামুটি এটাই হচ্ছে সেভেন সিস্টার ফলসের ভিউ। আর এখানে বড় 3টা স্টেপ রয়েছে। बर्धमान से। আরে বাঙালি, है বাংলাদেশ থেকে। আমি মেঘালয় থাকি, পড়াশোনা করি। ঠিক আছে, দেখা হবে। হ্যালো দি, আপনিও বর্ধমান থেকে? ওকে, থ্যাংক ইউ ভাই। সোহেল ভাই, হেল্প মি। আপনারা ঢাকা থেকে ভাই না? আমি বগুড়া থেকে। বগুড়া? আমি রংপুর থেকে, সুন্দরগঞ্জ। ঠিক আছে, দেখা হবে গাইজ। আমরা এখানে দাঁড়িয়েছিলাম সেভেন সিস্টার ফলসের এখানে। এখন যাব হচ্ছে নর্থ সিকিমের দিকে, এবং এখান থেকে আমাদের প্রায় আরও 4 ঘন্টার মতো লাগবে। এটা হচ্ছে আরেকটা সাসপেনশন ব্রিজ, বাট এটা খুবই দুর্বল আর নড়বড়ে অবস্থায়। গাইজ, আমি এখন অবস্থান করতেছি নাগা ওয়াটারফলসে, এবং আমি সামনে যাব। আর এখানে বেশ কয়েকটা স্টেপ দেখা যাচ্ছে। সেভেন সিস্টার ফলসে মাত্র 2টা বা 3টা ছিল, এখানে কিন্তু বেশ কয়েকটা স্টেপ দেখা যাচ্ছে। আর এখান থেকেই মূলত ঠান্ডা লাগা শুরু করতেছে। ভাই থ্যাংক ইউ। আমি সামনে যাচ্ছি, আর এখানে স্রোতটা অনেক বেশি সেভেন সিস্টার ফলসের থেকেও। এক, 2, 3, প্রায় 4-5টা স্টেপ রয়েছে এখানে। মেঘালয়ে আপনারা এরকম অসংখ্য ছোটো বড়ো ওয়াটারফলস দেখতে পারবেন। ইভেন আমি কয়েকটি ওয়াটারফলসের ভিডিও করেছি মেঘালয়ে, স্পেশালি ওয়েস্টার্ন ফলস, সেভেন সিস্টার ফলস, তারপর হচ্ছে আরও আমাদের নেহু ফলস যেটা রয়েছে, নেহু ফলসও কিন্তু দেখার মতো। বাট এই ফলসটা খুবই ভয়ঙ্কর। এটার আসল রূপ দেখতে পারবেন আপনারা বর্ষাকালে।
তো আমি আর একটু সামনে যাবো। জাস্ট সি দিস ভিউ এখান থেকে। ও তো এইখান থেকে দেখুন, এটাই হচ্ছে নাগা ফলস। মূলত এই গ্রামটার নাম হচ্ছে নাগা ভিলেজ। আর নাগা ভিলেজ হচ্ছে সিকিমের একটা অন্তর্ভুক্ত ভিলেজ। বাট এর পূর্বে আমি নাগাল্যান্ডে গিয়েছিলাম। এই ভিলেজে হয়তো বা নাগা যে ট্রাইবসগুলো রয়েছে সেই ট্রাইবসের বসবাস। তো আমার ব্যাকগ্রাউন্ডে এটাই হচ্ছে নাগা ওয়াটারফলস। আর একদিকে হচ্ছে মাউন্টেন, যেদিকে চোখ যাচ্ছে সেদিকে হচ্ছে দেখার মতো ভিউ। এইদিকে ওয়াটারফলস এবং এইদিকে মাউন্টেন। কিছুক্ষণ পরেই কিন্তু কুয়াশাগুলো ঢেকে নিবে পুরো এই এরিয়াটাকে। বাট অনেক উপরে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন, অনেক উপরেও কিন্তু ল্যান্ডস্লাইড হয়। তো বর্ষাকালে যখন প্রচুর বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাতের ফলে এই ওয়াটারফলসটা খুব আরও ভয়ঙ্কর হয়ে ওঠে গাইস। আর এই দিক থেকে দেখুন, অনেক উপর থেকে কিন্তু পানি পড়তেছে। বাট আমি যে দাঁড়িয়ে ভিডিও করতেছি, খুব ঠান্ডা লাগতেছে। এখান থেকে মূলত ঠান্ডা লাগাটা শুরু। আর আপনারা স্রোতের গতিবেগটা দেখুন। এখানে গোসল করার মতো কোনো ওয়ে নেই এবং বর্ষাকালে কিন্তু খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর। আর এই সাইডে হচ্ছে মূলত মাউন্টেন ভিউ। क्या हो? हेलो, हाउ आर यू आंटी? टी अवेलेबल? তো আমি নাগা ওয়াটারফলসের পাশেই এক কাপ চা নিচ্ছি, কারণ খুবই ঠান্ডা। এখান থেকেই মূলত ঠান্ডা শুরু। লাইক ভেরি কোল্ড ওয়েদার না রাইট নাও? ওকে ওকে, শুড আই টেক মাই জ্যাকেট? ওকে ওকে। অ্যান্ড ওয়ান ওয়াটারফল ইজ রিমাইনিং, দ্যাট ওয়ান ভীম अमिताभ बच्चन। भीमनाला। अच्छा अच्छा। दिस गांव का नाम नागा गांव ना? Oh अच्छा अच्छा। Naga गांव means like Naga tribes peoples are living here, right? No, Naga is just Naga only. Okay okay. Recently I have visited Nagaland na, for that reason I told you. Okay okay. Nagaland की भाषा वाली। आंटी जी, 1 कप मिल्क चाय है? आप लोग का तो इधर ये गांव से ही ना? अच्छा, हिंदी मालूम है आप लोग का? हम लोग का तो थोड़ा थोड़ा। हाय, हेलो। कहाँ से आप लोग? सिक्किम? सिक्किम से हुआ। ओके, थैंक यू ब्रो। আমি এখন আছি টুং চেকপোস্টের এখানে, এবং এখানে যে এই পানির বোতলগুলো রয়েছে এগুলো রাখতে হবে। আর পিছনে হচ্ছে চেকপোস্ট। তো আমাদের যারা ট্যুর এজেন্ট রয়েছে তারা ওখানে চলে গিয়েছে পারমিশন নেওয়ার জন্য। আর আমি আসলাম হচ্ছে বোতলটা এখানে রাখতে, কারণ আমাদেরকে আবার ওইদিকে গিয়ে অন্য বোতলগুলো নিতে হবে। এটা খুবই ভালো উদ্যোগ সিকিম গভর্নমেন্ট থেকে। আমরা মূলত 1 রাত এবং 2 দিনের জন্য যে প্যাকেজটা রয়েছে সেই প্যাকেজটা নিয়েছিলাম 12,000 রুপিতে 4 জনে। তো এটা হচ্ছে তিস্তা ড্যাম। আর এই জায়গাটার নাম হচ্ছে চুংথাং। তো এখানকার পানিগুলো হচ্ছে অনেকটাই নীল, যেমন ডাউকি নদীর পানিগুলো রয়েছে সেরকম। জাস্ট এখান থেকে ভিউটা দেখুন আপনারা। আর পাহাড়ের পাদদেশেই মূলত হচ্ছে জনবসতিগুলো। তিস্তা ড্যামের এখানেই সন্ধ্যা হয়ে গেল, তাই ঠান্ডা পড়েছে খুবই, এবং আমি আমার জ্যাকেট পরলাম। এখন চলে যাব আমরা। ভালো না কে এইটাই হচ্ছে মূলত তিস্তা ড্যামের অবস্থা। আমি এখন অবস্থান করতেছি ভীমনালা ওয়াটারফলস, যেটা আমাদের লাস্ট ডেস্টিনেশন আজকের। তো আপনারা ভিউটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সর্ববৃহৎ ওয়াটারফলস এই নর্থ সিকিমের মধ্যে, দেখার মতো একটা জায়গা। আর যেহেতু এখন সন্ধ্যা হয়েছে তাই ভিউ ক্লিয়ার না, আমি চেষ্টা করতেছি দেখানোর। এবং এই ওয়াটারফলসটাকে অমিতাভ বচ্চন ওয়াটারফলসও বলা হয়। আর এতটাই ঠান্ডা এই জায়গায়, কারণ পানি পড়তেছে অনেক উপর থেকে, এবং সেই পানির যে হাওয়াটা বা মানে পানি পড়লে যে হাওয়াটা সৃষ্টি হয় সেটা কিন্তু খুবই ঠান্ডা, ভেরি কোল্ড। আমরা এখন এখান থেকে চলে যাব। অবস্থা ভীষণ খারাপ, এখানে দাঁড়িয়ে থাকা খুব টাফ হয়ে যাচ্ছে, এতটাই ঠান্ডা।
মোটামুটি এটাই ছিল আমার 3টি ওয়াটারফলসকে নিয়ে আজকের এপিসোড। প্রথমটা দেখিয়েছি আপনাদেরকে সেভেন সিস্টার ফলস, দ্বিতীয়টা নাগা ফলস এবং তৃতীয়টা হচ্ছে ভীমনালা ফলস, যেটা অমিতাভ বচ্চন ফলস। বাট এই ফলসটাও কিন্তু মোটামুটি ভালো। আমার সবচেয়ে ভালো লেগেছে নাগা ওয়াটার ফলস এবং তারপরে হচ্ছে ভীমনালা ওয়াটার ফলস। আপনারা অবশ্যই ভিজিট করবেন যখন নর্থ সিকিমে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে। বাই।